नारिण्यै यस्यै तथैव कृष्णायै शूरायै सततं नमः अतीतं यातिरुद्रायै नतास्यै नमो नमः नमो जगत्प्रतिष्ठायै देव्यै कृत्यै नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः জগৎজননী মহামায়া অসুরনাশিনী দানবদলনী তার পূজায় মেতে ওঠে বাংলার প্রতিটি অঞ্চল। কিন্তু এই দশভুজা দশপ্রহরণ ধারিণী আবার উমাকে নির্বিষে তার সন্তানদের নিয়ে আমাদের বাংলার বুকে আসেন এই আশ্বিনী। দিকে দিকে ধ্বনিত হয় পূজার ঘণ্টা, ওঠে বল ভরানো সকল দুঃখ হর উৎসবের সাধু সাধনা, সাথে আকাশ সাথে বাতাস শিল্পীর আখ্যানে ভরে ওঠে গৃহস্থের অঙ্গন। মা দশভুজা দুর্গার কত নাম, তার নানা রূপের নানা আখ্যানে আমরা আশ্চর্য হই। এই কি আমাদের ঘরে ছিলেন মা? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জনের উপাসক। আজ মাতৃপক্ষের সূচনায় আমরা স্মরণ করি সেই মহামায়া আদ্যা শক্তিকে। সেই আদ্যা শক্তি দেবী সতী মাহাত্ম্য, যিনি নবরূপে দেবী পার্বতী হয়ে কৈলাসে শিবের ধর্মে। ক্ষণিকের জন্য আত্মবিস্মৃত হয়েছিলাম দেবী। ত্রিলোকের অধীশ্বর আপনি, আপনি আত্মবিস্মৃত হলে সৃষ্টি যে লোপ পাবে। কি এমন কারণ ঘটল দেব? ক্ষণিকের জন্য যেন দেবী সতীকে দেখতে পেলাম। ভয় হলো যদি তোমাকে কখনো হারাই। হে স্বামী, যুগে
যুগে রূপে রূপে আমি তো তোমারই। যে পার্বতী সেই সতী সে তো আমার মহামায়া, তুমি হে প্রেমাস্পদ কায়া। আমি যুগে যুগে তব ছায়া, তোমারই অনুক্ষণ চাহি, তাই বুঝি নয়নে হারাই। বেজেছি তোমার তরে মায়া। যে পার্বতী সেই সতী সে তো আমার মহামায়া। যে পার্বতী সেই সতী সে তো আমার মহামায়া, তুমি হে প্রেমাস্পদ কায়া। আমি যুগে যুগে তব ছায়া, তোমার তারে যুগে যুগে আমি দিই দেখা নবরূপে। মহাকাল ব্যাপী মোর মায়া। যে পার্বতী সেই সতী সে তো আমার মহামায়া। যে পার্বতী সেই সতী সে তো আমার মহামায়া। যে পার্বতী সেই সতী সে তো আমার মহামায়া। ধন্য দেবী, ধন্য তুমি, ধন্য তোমার প্রেম। আমি ত্রিলোকের অধীশ্বর সত্য, কিন্তু আমার অধীশ্বর তো তুমি। তবু জানি না এখন কেন মাঝে মাঝে ভেসে ওঠে সেই দুঃস্বপ্নের ক্ষণ, সেই ক্ষণ যবে তুমি বিদায় চেয়েছিলে দক্ষ যজ্ঞে যাওয়ার অনুমতি চেয়ে। হ্যাঁ, এসেছিলেন মহর্ষি নারদ, কিন্তু মহাদেব সেই সময় সতীরূপেও তো আমি পিতাকে বলে দিয়েছিলাম আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ। কিন্তু প্রজাপতি দক্ষ তো আমার পূজায় বিশ্বাস করতেন না, তিনি ছিলেন বিষ্ণুর উপাসক। তুমি কি বলেছিলে, কিভাবে বলেছিলে প্রাণাধিকা? প্রজাপতি ব্রহ্মার পুত্র দক্ষরাজ ছিলেন শিবের বিরোধী, কিন্তু তাঁর কন্যা সতী যে হবে শিবের ঘরণী। তাই দক্ষরাজ যখন সতীর কাছে তার বিয়ের প্রস্তাবনা নিয়ে এলেন, তখন সতী বললেন, খুঁজো না খুঁজো না খুঁজো না পিতা, আমার জন্য অন্য কোনো পতি। আমি সতী, আমি সতী, স্থির যে করিয়া ফিরেছি আমার মতি। আমি সতী, স্থির যে করিয়া ফেলেছি
আমায় কারে চাস তুই বল, করিস নে আর কোনো ছল। যারে চাস তুই তারে আনিব, স্বর্গ মর্ত পাতালে হানিব। তোর তরে আমি ত্যাজিব আর সকল, তোর তরে আমি ত্যাজিব আর সকল। বলমা আমায় কারে চাস তুই বল, করিস নে আর কোনো ছল। বলমা আমায় কারে চাস তুই বল, করিস নে আর কোনো ছল। সে যে শ্মশান বিহারী সন্ন্যাসী, জানি না কেন তারে দিয়াছি প্রাণ। জানি না কেন তারে দিয়াছি প্রাণ। কেন শুধু তারে ভালোবাসি, সে যে শ্মশান বিহারী সন্ন্যাসী। তারে ছাড়া বিফল এ প্রাণ, তারে তরে করে মনোবাঞ্ছন। তারে ছাড়া বিফল এ প্রাণ, তারে তরে করে মনোবাঞ্ছন। সে যে মহাদেব, সে যে মহাদেব, আমি তারে দাসী। সে যে মহাদেব, সে যে মহাদেব, আমি তারে দাসী। সে যে মহাদেব, সে যে মহাদেব, আমি তারে দাসী। গায়ে পরি তোর দ্বারে রাখবাদ, শ্মশান চারি সে ঘোর উন্মাদ। গায়ে পড়ি তোর দ্বারে রাখবাদ, শ্মশান চারি সে ঘোর উন্মাদ। নন্দী ভৃঙ্গি জ্বালালো এ হায়, সে যে ঘুরে ফেরে পাগলের প্রায়। নন্দী ভৃঙ্গি জ্বালালো এ হায়, সে যে ঘুরে ফেরে পাগলের প্রায়। কণ্ঠ মালিকা বিষধর সাপ, বল দেখি মাত হয় তোর বাপ। কণ্ঠ মালিকা বিষধর সাপ, বল দেখি মাত হয় তোর বাপ। কি করে কিভাবে কোন মতি ভুলে, তার হাতে আমি তোরে দি তুলে। কি করে কিভাবে কোন মতি ভুলে, তার হাতে আমি তোরে দি তুলে। আয় পড়ি তোর তারে রাখবাদ, শ্মশান চারি সে ঘোর উন্মাদ। আয় পড়ি তোর তারে রাখবাদ, শ্মশান চারি সে ঘোর উন্মাদ। জানি নে আমি শুধু তারে জানি, আর কোনো কথা মানি নে। জানি নে আমি শুধু তারে জানি, আর কোনো কথা মানি নে। জানি নে ওগো পিতা মহারাজ দক্ষ, শিব প্রেমে ভরেছে বক্ষ। ওগো পিতা মহারাজ দক্ষ, শিব প্রেমে ভরেছে বক্ষ। আর কারে নাহি চাই, যদি তারে নাহি পাই, জীবন কাটাবো তবে আঁখে জলে ভাসিয়া। জানি নে আমি শুধু তারে জানি, আর কোনো কথা মানি নে। জানি নে সর্বনাশী বিধাতার নিজ ইচ্ছাকে কি বা খণ্ডাতে পারে। তাই মহা ধুমধামে বিবাহ সম্পন্ন হল শ্মশানচারী ভোলানাথের সঙ্গে দক্ষ কন্যা সতীর।
বিয়ে হবে আজ রাতে, শিবের গলায় মালা দেবে আজ রাতে। লাজে রাঙা হলো সতী আমাদের, শিবের সাথে বিয়ে হবে আজ রাতে, শিবের গলায় মালা দেবে আজ রাতে। দেবে তোরা উলুদে ভোলা হরে লোরে, দেবে তোরা উলুদে ভোলা হরে লোরে। আকাশ থেকে হলো ফুলের বৃষ্টি, আকাশ থেকে হলো ফুলের বৃষ্টি, সতী ভোলাকে পাবে আজ রাতে, আরে ভোলা সতীকে পাবে আজ রাতে। আকাশ থেকে হলো ফুলের বৃষ্টি, আকাশ থেকে হলো ফুলের বৃষ্টি, সতী ভোলাকে পাবে আজ রাতে, আরে ভোলা সতীকে পাবে আজ রাতে। ত্রিভুবনটা খুশিতে মাতে, ত্রিভুবনটা খুশিতে মাতে। ওং প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ বিবাহ কর্মে বিনিয়োগ, যদিদং বিদায়ং মম তদস্তু হৃদয়ং তব, যদিদং বিদায়ং মম তদস্তু হৃদয়ং তব, যদিদং বিদায়ং মম তদস্তু হৃদয়ং তব। দেখবো না চুপচে অপরূপ মনে, দেখবো না চুপচে অপরূপ মনে, জীবন সপেছে ভোলা তোর জন্যে, বাঁধবে সে ঘর আজ তোরই সাথে। দেখবো না চুপচে অপরূপ মনে, দেখবো না চুপচে অপরূপ মনে, জীবন সপেছে ভোলা তোর জন্যে, বাঁধবে সে ঘর আজ তোর সাথে। ত্রিভুবনটা খুশিতে মাতে, ত্রিভুবনটা খুশিতে মাতে, ত্রিভুবনটা খুশিতে মাতে, ত্রিভুবনটা খুশিতে মাতে। বিয়ের পর সতী আর মহাদেব পরম সুখে সংসার ধর্ম পালন করতে থাকলেন। কিন্তু এর মধ্যে ঘটে যায় এক কাণ্ড। শিব ও সতী বিয়ের কিছুদিন পরেই নৈমিষারণ্যে বিশ্বস্রষ্টাদের এক বিশাল যজ্ঞ শুরু হয়। এই যজ্ঞে সব দেবতাদের সঙ্গে শিব উপস্থিত ছিলেন। প্রজাপতি দক্ষ যজ্ঞস্থলে এলে বাকি সব দেবতারা উঠে তাকে সম্মান জানায়, কিন্তু শিব ওঠেন না। সতী নিজ আসনে বসে মৃদু মৃদু হাসতে থাকেন। এ কি কোন ঝড়ের পূর্বাভাস? জামাতা আমার তুমি পুত্র সমান, আমারই করো তুমি হেন অপমান। চরণে প্রণাম করা সে তো দূর স্থান, করিলে না কোনো জোরে সম্ভাষণ খান। এত বড় গর্হিত সামাজিক দোষ, যেন নাই তবে তুমি প্রজাপতি রোষ। আজ হতে শিব সব যোগ্য হতে পার। এ কি কোন দক্ষরাজ গণিতে প্রমাদ? আমার সে করিয়াছে অপমানিত, আজ হতে যোগ্য ভাগে রহিবে বঞ্চিত। শিবহীন যোগ্য হবে ভবে, সেদিনের কথা কেমন বলে দিন। মহারাজ দক্ষ অহংকার বসে কি কথা উচ্চারণ করলেন স্বামী। তখন দক্ষরাজ ঠিক করলেন উনি নিজেই শিবহীন যজ্ঞ করবেন। অতির অপমান সহ্য করতে না পেরে প্রিয়া আমার, তুমি গেলে সেই যজ্ঞে সতী রূপে। দক্ষরাজের
সমাজের দর্পচূর্ণ হেতুই যে আমি সত্যরূপে জন্মগ্রহণ করেছিলাম রে, তা তো তোমার অজানা নয়। তবে দেখুন, বড় বেদনার সেই সময়, বড় বেদনার। জানিতে কি পারি পিতা, কিসের কারণ? সকলে আমন্ত্রিত, শুধু শিবের বারণ। সব দেবতার সেরা ভোলা মহেশ্বর, কি কারণে বাদ পড়ে এই সতীর বর? সকলের শ্রেষ্ঠ বলে তাই আমি জানি। বলো পিতা, কি কারণে উপেক্ষিত স্বামী? কি কথা সুধার স্ত্রী দুঃখে, শুনে জল আসে দুই চক্ষে। শিশুকাল হতে মোর কন্যারে আমি তোর পক্ষে, আয় আয় বা তোর পিতার পক্ষে। ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল, ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল। তার নেই চাল নেই চুলো, তার আছে কেবল চুল। তার নেই চাল নেই চুলো, তার আছে কেবল চুল। ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল। ও তার যখন বাগান আছে সে যে ষণ্ড চড়ে নাচে, তার যখন বাগান আছে সে যে ষণ্ড চড়ে নাচে। তার গলায় দোদুল দোদুল দোলে কলকে লতার ফুল, তার গলায় দোদুল দোদুল দোলে কলকে লতার ফুল। ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল। তার নেশা এমন চড়া জেগে উঠলো বাঁশি মরা, তার নেশা এমন চড়া জেগে উঠলো বাঁশি মরা। একটা নেতে গুষ্টি মাতে ডাল খায় ত্রিশূল, একটা নেতে গুষ্টি মাতে ডাল খায় ত্রিশূল। ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল। থামো বাবা, থামো, থামো তুমি। বলো না আর বাবা, বলো না। তোমরা যা বলো তাই বলো, আমার প্রাণ প্রিয় শিব। তেজিব এই দেহ পরাণ তারে আমি দিব, তেজিব এই দেহ পরাণ তারে আমি দিব। আমার প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব।
এখনো রয়েছে সময়। অতি মোর ভোলানাথ আশুতোষ, মনে না রেখে কোনো দোষ করিবে ক্ষমা। কৃপা করো, পূজা করো তারে, যদি চাহো হে আমার। শিব পূজা করিব আমি? আমি প্রজাপতি দক্ষ, আমি ছাড়া অচল এ জগৎ, সেই আমি করব ওই শ্মশানচারীর পূজা? বেশ, তবে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি শিব জায়া, শিব প্রাণ, এই জানুক ত্রিলোক। আত্মা শক্তি আমি, আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি লুকায়া। আত্মা শক্তি আমি, আমি মহামায়া, সতী রূপে আমি শুধু ধরেছি লুকায়া। চেনো নাই পিতা মোর তোমার কন্যায়, সহিব না যেন আমি চরম অন্যায়। চেনো নাই পিতা মোর তোমার কন্যায়, সহিব না যেন আমি চরম অন্যায়। হে মরম রাখো এই শরীরে চরম, হে মরম রাখো এই শরীরে চরম। গেছিলাম আমি তাই প্রাণ, এ আমার শিবের গুণগান। গেছিলাম আমি তাই প্রাণ, এ আমার শিবের গুণগান। গেছিলাম আমি তাই প্রাণ, এ আমার শিবের গুণগান। ওরে তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে। তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে। দণ্ড খণ্ড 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 দণ্ড দেব তোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে। প্রাণ পাখি হয় রে সতী ছেড়ে বিধ্বংস ওরে, করিব ধ্বংস দেবতা বংশ অংশ অংশ ওরে। ওরে তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে। সকল ভয় সকল লয় মহাপ্রলয় আসি, মারিব ইন্দ্র তোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে। দণ্ড খণ্ড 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 দণ্ড দেব তোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে, তুই চিনিস না মোরে। সমুদ্রের জল ফুলে উঠেছে, প্রবল ভূকম্প দেখা দিয়েছে। ত্রিভুবন রক্ষা পাবে কি উপায়? হে বিষ্ণু, আপনি আমাদের ত্রাতা, আপনি আমাদের রক্ষা করুন প্রভু। মহাদেব, দেবাদিদেব তুমি চির সখা মম, সৃষ্টি জয়ের রসাতলে কথা রাখো মম। তোমার চোখের জলে প্রলয় অনল জলে, নিবারিতে করো শোক, রক্ষা পাক ত্রিলোক, রক্ষা পাক ত্রিলোক, রক্ষা পাক ত্রিলোক। শোনো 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 বিষ্ণু,
আমি নই সকল সহিষ্ণু, শোনো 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 বিষ্ণু, আমি নই সকল সহিষ্ণু, গিয়েছে সতীর যারা প্রাণ, তাদের করো সাবধান। জীবনের শেষ দেখে তবে হব ক্ষান্ত, আমি জীবনের শেষ দেখে তবে হব ক্ষান্ত। আমি রুদ্র চন্ড শিব ধর কোন অনুরোধে হব না প্রশান্ত, হব না প্রশান্ত, হব না প্রশান্ত, আমি হব না প্রশান্ত। বেশ, তবে তাই হোক। জেনে রাখো গোলক, দুলোক, গোলক, শিব হবে না শান্ত, তাই নেই কোন উপায়। কর্তৃত করিলাম সতী দেহ, সুদর্শন চক্রের ধার। সতী দেহের 51টি অংশ মাতা ধরিত্রীর বুকে শিলারূপে পতিত হল। দেবাদিদেব মহাদেব মনুষ্যরূপে অবতীর্ণ হলেন মর্ত্যধামে। প্রতিটি সতীপীঠ শিবের স্পর্শ হয়ে উঠল মহাপীঠ বা সতীপীঠ। সে ছিল এক ভয়ঙ্কর সময়। আমি শ্মশানচারী, চির ভিখারি, তবু এত রিক্ত, এত নিঃস্ব কখনো অনুভব করিনি। আমার মূলাধার পড়েছিল কামরূপে, আমাকে ধারণ করতে তুমি, বিষ্ণু আর ব্রহ্মা 3টি পাহাড়ের রূপ নিলে।